তো আমি এই ভিডিওটা তৈরি করার একমাত্র কারণ হচ্ছে গতদিন লাইভে শুরু করার সময় কিছুটা প্রবলেম হয়েছিল প্রথমে ডেস্কটপে, তো ডেস্কটপ বাদ দিয়ে পরে ল্যাপটপে যখন শুরু করি আহ, তখন আবার সাউন্ডের একটু ঝামেলা হয়েছিল। তাড়াহুড়ার ভিতরে আমি সবকিছু সাউন্ডের সিস্টেমটা একটু ঠিক করতে ভুলে গেছিলাম। এই জন্য প্রথমে 12 থেকে 14 মিনিট কি 15 মিনিট মতো একটু ঝামেলা আছে, বুঝতে সমস্যা আছে। তো আমি চেষ্টা করবো সেইটুকু জায়গায় এই ভিডিওতে ক্লিয়ার করতে। তো আমরা গতদিন শুরু করেছিলাম প্রথমে গেটিং টু নো দ্য ওয়ার্ক এরিয়া। গেটিং টু নো দ্য ওয়ার্ক এরিয়া কি? ওয়ার্ক এরিয়া হচ্ছে আপনার এই যে ইলাস্ট্রেটর সফটওয়্যারটা, এই টোটালটাই আপনার পরিচিতির করানো হবে, যে এটা কোথায় কি আছে এবং কি কাজে কোনটা ব্যবহার হয় বা কোথা থেকে কি করতে হয়। এটা হচ্ছে গেটিং টু নো ওয়ার্ক এরিয়া। তো আমি চেষ্টা করবো ওয়ান বাই ওয়ান এগুলো ক্লিয়ার করতে। আশা করি আর ঝামেলা হবে না। তো প্রথমেই বইটাতে আছে প্রথমে ইন্ট্রোডাকশন অ্যাডোবি ইলাস্ট্রেটর। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরটা কি এইখানে সুন্দরভাবে লেখা আছে। অ্যাডোবি ইলাস্ট্রেটরটা হচ্ছে ইলাস্ট্রেটর সাধারণত তৈরি হয় ভেক্টর ডিজাইনে আর রাস্টার ডিজাইনে তৈরি হয় ফটোশপের কাজগুলো। তো ভেক্টর আর রাস্টার কি, তো আমি দুইটার পার্থক্য একটু ক্লিয়ার করার চেষ্টা করব। সরি, ফটোশপে যাব, ওপেন ওপেন করলাম। এটা হচ্ছে ফটোশপ আর এটা ইলাস্ট্রেটর। তো এই দুটোর ভিতরে কোনটাতে কাজ কি হবে? তো রাস্টারটা হচ্ছে এমন যে আমি যতটা ইচ্ছা জুম করি না কেন, যত ইচ্ছা জুম করি না কেন, আমার এটার গঠন ঠিক থাকবে, আমার এই গঠনটা ঠিক আছে। যদি ফটোশপে যাই, এই ক্ষেত্রে ফটোশপে যদি আমি এটাকে জুম করি, একটু জুম করলে আমার কোনো গঠন ঠিক নেই, কিন্তু এই তুলনায় এটা কিন্তু অনেক বড়, সাইজ অনেক বড়, এখানে 24,000, আর ফটোশপে এখানে অনলি 336.96, তাতে এই অবস্থা। তো ইলাস্ট্রেটরটা তৈরি হচ্ছে পিক্সেল ইলাস্ট্রেটর, মানে ভেক্টর ডিজাইনটা তৈরি হয় আর ডিপিআই শর্ট ফর্ম, যে ডট পার ইঞ্চ। আর ফটোশপ তৈরি হয় রাস্টার, ফটোশপ হচ্ছে রাস্টার ইমেজ, তো এটা তৈরি হয় পিক্সেল পার ইঞ্চ, পিক্সেল দিয়ে। তো পিক্সেল জিনিসটা কি? পিক্সেলটা হচ্ছে চার কোণা মতো মতো ছোট ছোট, আহ, দেখে নাই প্রত্যেকটা, এটা ফটোশপে পিক্সেল, ছোট ছোট পিক্সেল পাশাপাশি বসে বসে এটা তৈরি হয়েছে। কতটুকু কালার নেবে কিনা তার। আর রাস্টারটা এরকম কোনো কিছু না, এটা ক্ষুদ্র ক্ষুদ্র ডট একত্রিত হয়ে মিশে এটা তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আপনার ডিজাইন বা পোস্টার বা লোগো অনেক ক্ষেত্রে লাগে। সেই জন্য যে ইলাস্ট্রেটরটা ব্যবহার করা হয়, যে এটার কোয়ালিটিটা ভালো থাকে, আমাদের ইচ্ছা করলে জুম করলে কোয়ালিটিটাই ঠিক থাকবে। কিন্তু ফটোশপে এটা থাকে না। ফটোশপ মূলত কালার কারেকশনের ক্ষেত্রে একটু ব্যবহার করা হয় বা কাটাকাটির ক্ষেত্রে এই ধরনের কাজে ব্যবহার করা হয়। তো ঠিক আছে,